আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকেও একটি ইটিং চ্যালেঞ্জ নিয়ে আসলাম আপনাদের সামনে। এখানে দেখতেই পাচ্ছেন একটি একটি করে মোগলাই রয়েছে। তো আজকের চ্যালেঞ্জটি নিয়মটি আপনাদের বলে দেই। এখানে কোনো সময় থাকবে না। যে আগে একটি মোগলাই খেতে পারবে সেই বিজয়ী। আর যে হারবে তার জন্য রয়েছে একটি কঠিন শাস্তি। শাস্তিটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে দুটা মরিচ রয়েছে। এই দুটা মরিচ তাকে খেতে হবে। আর আমার সাথে আজকে চ্যালেঞ্জটি দিবে শরীফ। শরীফকে আপনারা তো অবশ্যই চেনেন। তো ভিউয়ার্স চলেন আমরা শুরু করি। 1 2 3 স্টার্ট। বিসমিল্লাহ। Okay. খাওয়া শেষ হয়ে গেছে। তো ভিউয়ার্স আমি চ্যালেঞ্জটিতে হেরে গেলাম। দেখতে পাচ্ছেন অল্পের জন্য। তাছাড়াও আমি মোগলাই তেমন আমার পছন্দের না। যাই হোক আমি অল্পের জন্য যেহেতু হেরে গেলাম তো শাস্তি তো অবশ্যই নিতে হবে। রুলস আর রুলস। তো চলেন আমি মরিচ দুইটা খেয়ে ফেলি। লবণ দেখা যাবে তার ইচ্ছা। কথা সস দিয়ে খাইতে পারে, কোনো সমস্যা নেই। না আমি এখানে খেয়েছি কাঁচা মরিচ, ডাল তো অনেক। কোনো পানি খাওয়া যাবে না। কোনো পানি খাওয়া যাবে না।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমরা পরবর্তী কোন ধরনের খাবার নিয়ে চ্যালেঞ্জ নিয়ে আসব আপনারা কমেন্টস বক্সে তা জানাবেন। আর আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আপনাদের ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্ট করে জানাবেন, আর একটি করে লাইক দিয়ে যাবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও দিলে আপনাদের কাছে চলে যায়। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।